तमिल தெரியுமா உன் हाँ பேர் என்ன बदमेश பத்மேஷ் அப்பா பேர் என்ன தெரியலையா ஏன் अर्नीची வந்துட்டியா என்ன என்ன படிக்கிற 5th standard 5th standard 15 standard ஸ்டாண்டர்ட் டெய்லி ஸ்கூல் ஆமா ஓகே இப்படி பாரு நான் என்ன சொல்கிறேன்னு பாரு எங்கள் வாசலில் சொல்ல போகிறேன் এর বাচ্চা এইটুকু দুধের বাচ্চা অনার্গল তামিলি কথা বলতে পারছে আর আমরা আধ বুড়া হয়ে গেলাম বয়স 30-35 হয়ে গেল ভাই তামিলি কথা বলতে পারছি না চিন্তা করছেন আর এরা হলো তামিলের ছেলে তো বুঝলে কি তামিলি একবার হেভি করে বলতেছে কোনো বাধে না গো ভাই আর আমরা এত কষ্ট করছি মনে হচ্ছে দাঁতের সাথে দাঁত লেগে দাঁত ভাঙিয়েছে কিন্তু তামিলি কথা আর মুখ দেওয়ার হয় না বুঝতে পারলেন কী যে করবো কিছু বুঝতে পারি না এখন গাছগাছড়া খাবো না ওষুধ খাবো না কোন মেডিকেল যাবো যে তামিলি শিখবো ভাইবা কুল পাই না ভাইবা কুল পাচ্ছি না আর ইয়ারা খুব তামিলি বলতে আছে হ্যাঁ